হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে হচ্ছে আমি খুবই মজার একটা নাস্তার আইটেম, বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, চিকেন ফ্রাই তৈরি করব। তো এখানে আমি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা প্রায় 2 কেজি ওজনের মুরগির মানে 3 ভাগের 2 ভাগ নিয়েছি। তো এখানে প্রথমে আমি এই যে এগুলোকে এখানে এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু গোলমরিচের গুঁড়া, আর আমি কিন্তু এখানে ধনে গুঁড়াও দিয়েছিলাম। এখন দিয়ে দেবো হচ্ছে যে সয়া সস। তো সয়া সসটা কিন্তু বুঝে দেবেন, কারণ যেহেতু আমি লবণ দিয়েছি। তো সয়া সস দিয়ে দিলাম আমি 1/2 চামচের মতো, আর বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু মানে স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর এখন দিয়ে দেবো হচ্ছে আমি প্রায় 2 চামচের মতো টমেটো সস। তো এই সবগুলো উপকরণ দেওয়ার পর আমি একটু মেখে নেব। তো মেখে নেওয়ার পর আমি এখানে একটা ডিমও অ্যাড করে দেব। তো ডিমটা অবশ্যই দিতে হবে। তো এই যে আমি ডিমটা দিয়ে দিয়েছি। এখন এই ডিমটা হচ্ছে এই চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো যেভাবে, আর এই চিকেন ফ্রাইটা তৈরি করার ক্ষেত্রে এই চিকেনগুলোকে এই মশলাপাতি দিয়ে অবশ্যই প্রায় কমপক্ষে 2 ঘন্টার মতো হচ্ছে মেখে রাখতে হবে। তো এই যে, আর যদি আপনারা মানে সকালে মেখে রেখে তারপরে বিকালে ভাজেন, তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। এভাবে মেখে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তো আমি হচ্ছে প্রায় 2 ঘন্টার মতো রেখেছি, রেখে তারপরে এই যে রেখে দিলাম। তো এখন আমি হচ্ছে ভাজার জন্য এই যে এখানে প্রায় 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এখানে দিয়ে দিলাম প্রায় 2 চামচের মতো মরিচের গুঁড়া। তো আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন, আর চিকেনটা ভাজার সময় কিন্তু ঝালটা অনেকটা কমে যায়, তো সেজন্য আমি 2 চামচ দিলাম। আর এখানে 3 চামচের মতো আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো ময়দাটা দেওয়ার সময় কিন্তু আমি লবণও দিয়েছিলাম। তো এই যে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি একটু এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, প্রায় 1/2 চামচের মতো। তো এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। তো এই যে এগুলো মেশানোর পর তারপরে হচ্ছে আমি যে চিকেনগুলোকে এগুলোর সাথে আর কি ভালো করে একটু কোট করে নেব। তো এই যে আমি কিন্তু সবগুলো কোট করে নিয়েছি। তো আমি হচ্ছে চুলাতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে যে চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে, জালটা কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে উপর থেকে পড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো আমার চিকেনটা কিন্তু বেশ বড় ছিল, তো এই যে মানে পিসগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু তারপরও কিন্তু আমার মানে চিকেন ফ্রাই মানে তৈরির পরে কোনোটাই কিন্তু কাঁচা ছিল না, কারণ আমি অনেকক্ষণ মানে সময় নিয়ে তারপরে ধীরে ধীরে জালটা কমিয়ে তারপর কিন্তু ভেজে নিয়েছি। তো এই যে এভাবে যখন একদম ভালো সুন্দর ব্রাউন কালার হয়ে যাবে, তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো এই যে আমি সবগুলো চিকেন ফ্রাই এইভাবে ভেজে নিয়েছি। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু খেতে ভীষণই টেস্ট হয়েছিল। এটা কিন্তু মানে আমরা যে বাহির থেকে কিনে আনি সেটা থেকে কিন্তু কোনো অংশে কম নয়। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।